খিলগে হইতেছে স্ট্রিট ফুডের জন্য হ্যাভেন। আর আজকে 200 টাকায় আমি কি কি স্ট্রিট ফুড খেয়েছি তা আপনাদেরকে আমার এই ভিডিওতে তুলে ধরবো। ঢাকা শহরের যদি বলা হয় স্ট্রিট ফুডের জন্য কোন এলাকাগুলো বেস্ট, আমি বলবো খিলগাঁও তার মধ্যে অন্যতম। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খিলগাঁয়, আর এটা হচ্ছে মার্কেটটা। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন খিলগাঁও পাকা মসজিদ, আর তার অপোজিটে আমি। আর একটু পরে আপনাদেরকে স্ট্রিট ফুড গুলো দেখাবো। সো চলেন আমরা ভিডিওটা এনজয় করতে থাকি। তো এই হচ্ছে 20 টাকার ফুচকা। এখানে আমি দেখতে পারতেছি টক আছে, পেঁয়াজ দেওয়া আছে, উপরে ধনে পাতা দেওয়া আছে। তো চলেন আমরা খাবারটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। এই ফুচকার ভেতরে ওরা ভালো পরিমাণে ডাবলি ইউজ করছে। আর এদের টকটা আসলে খুবই অনেস্ট যদি বলি, মোটামুটি খেতে। বাট এই ফুচকা যেটা, এটা কিন্তু খেতে খুব ভালো। তো একটু খেয়ে আবার খাই। চলে খাবারটা খারাপ না। এখান থেকে একটা দোকান পেয়েছি, সাইমা ফাস্ট ফুড। এখানে বেশ কিছু খাবার রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই, মাশরুম চপ, চিকেন ঝাল ফ্রাই, চিকেন সাসলিক, চিকেন লেগ, চিকেন পাকোড়া, চিকেন উইংস অ্যান্ড চিকেন ললিপপ। এই হচ্ছে তাদের খাবারের মেনু এবং প্রাইস। এইখানে নিছিলাম চিকেন পাকোড়া আর চিকেন ললিপপ। সো প্রথমে একটু সস দিয়ে চিকেন ললিপপটা খেয়ে দেখি। চিকেন ললিপপটা মোটামুটি খাইতে, মানে আহামরি ওইরকম টেস্ট না। প্রাইস বিবেচনায় বলা যায় মোটামুটি। আর এখন খাচ্ছি চিকেন পাকোড়া, যেটার মধ্যে চিকেনের পরিমাণ খুবই কম, বাট ওভারঅল প্রাইস বিবেচনা করলে ভালোই লাগছে। তো এখান থেকে একটা জুসের দোকান আছে, ভাই ভাই জুস কর্নার। আর এখানে বিভিন্ন ধরনের জুস এবং তার প্রাইস ট্যাগও সহ দেওয়া আছে। আর আজকে আমি এখান থেকে খাবো লেমন জুস, যেটার প্রাইস 25 টাকা। আচ্ছা ভাইয়া, লেমন জুস দিয়েন তাহলে। একটা লেমন জুস, জি। এই গরমে এটা একটা রিফ্রেশিং আইটেম, আর আপনারা কিন্তু জুসটা স্কিপ করবেন না। দেন দেখতেছিলাম এখানে মোমো বানাইতেছিল, আর 6 পিস মোমো 90 টাকা। ও হ্যাঁ, এটা কিন্তু চিকেন মোমো। সো চলেন আমরা বানানোর প্রসেসটা দেখি, দেন আমরা অর্ডার করে খাবারটা খাবো। 6 পিস মোমো আর 2টা সস, একটা গ্রিন সস, একটা টমেটো সস। সত্যি বলতে এই গ্রিন সসটা দিয়ে মোমোটা খেতে মোটামুটি লাগতেছে, মানে খুব আহামরি না। আর চিকেনের পরিমাণও তেমন বেশি একটা ছিল না। আর এখন আমরা রেড সসটা দিয়ে ট্রাই করব। মানে আমি বলবো যে 90 টাকা দিয়ে পুরাই টাকা লস। মোমোটা আহামরি কোনো মজাই হয় নাই, বাট রেড সস থেকে গ্রিন সসটা একটু বেশি ভালো। সব কিছু খাইছি, বাট চা যদি না খাই কেমন হয়। দোকান থেকে চা নিলাম, দুধ চা, যেটার প্রাইস 15 টাকা। এখন একটু খেয়ে দেখি, আর চাটা আপনাদের একটু দেখাই। বেশ ভালো রকমের কিন্তু ঘন, আর তারা এখানে দুধ দিয়ে দিচ্ছে। খেয়ে দেখি। চাটা বেশ মজার, আর দুধের যে ফ্লেভারটা বেশ স্ট্রংলি আমি পাচ্ছি। আমার মনে হচ্ছে 15 টাকা দাম হিসেবে এটা কমই হয়ে গিয়েছে।
বাট 15 টাকা লাভবান আমি হয়েছি। আর আপনারা যদি খেতে চান অবশ্যই এই দোকানে আসবেন, লাভবান আপনারাই হবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আর আজকে যা যা খেলাম সব আপনাদেরকে তুলে ধরলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।